নজরদারি এর আগেও একবার ভোটের আগেও একবার ধরা পড়েছিল আমাদের একটা বিওপিতে ভানইলের কাছে। গতকাল রাতেও আমরা খবর পেয়েছিলাম যে মকরহাট পিওপির কাছে একজন ধরা পড়ে। আমাদেরই গ্রাম পঞ্চায়েতেরই একজন, মানে ধনতয়ের ১ নম্বর জিপিতে বাড়ি, রফিকুল ইসলাম। সে এবং আরো দুজনকে মোটরসাইকেল নিয়ে আসছিল মানে মকরহাটের কাছে। তখন বিএসএফ এর নজরে পড়ে যায়। বিএসএফ তখন একজনকে ধরতে পারে, যিনি আমাদের ধনতয়েরই বাসিন্দা রফিকুল ইসলামকে ধরতে পারে। বাকি দুজন বাংলাদেশি, তারা পালিয়ে যায় এবং তার কাছে দুটো বস্তা উদ্ধার হয়। সেই দুটো বস্তা আজকে সকালে খুলে দেখা গেল যে তাতে 209 বোতল কাপ সিরাপ আছে, ওই ফেন্সিডিল টাইপের একটা কাপ সিরাপ। এবং তাদেরকে তো সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে, সিজ করা হয়েছে এবং তাদেরকে অ্যারেস্টও করা হয়েছে। এবং বিএসএফ কে আমি বলে এসেছি, বা তারাও সেখানে নজরদারিটা বাড়াচ্ছে যাতে আরো মানে এটা না হয়।